X81 মাদারবোর্ড চালু হচ্ছে, বন্ধ হচ্ছে, অর্থাৎ আমাদের যে র্যামের বিপার দিয়ে বিপ দিচ্ছে। এখন যেহেতু আমাদের কোডিং 1.5 আসছে, তো সেই সূত্রে আমি র্যাম চেঞ্জ করছি। এই যে আমি 3টে র্যাম দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আবারও একটা র্যাম লাগাচ্ছি, আবারও একটা র্যাম লাগাচ্ছি এবং আবারও পাওয়ার কেবল লাগে, পাওয়ার দেব। র্যামটি সুন্দরভাবে সলট চেঞ্জ করে দিলাম, আগে যে সলট ছিল অন্য সলটে লাগাই দিলাম। এখন আবারও দিচ্ছি, আবারও কিন্তু বিপ দিচ্ছে, অর্থাৎ আবারও বিপ দিচ্ছে, অর্থাৎ র্যামের জন্য আবারও বিপ করতেছে, র্যাম পাচ্ছে না, 1.5 কোডিং করতেছে। আবার যদি আমি র্যাম চেঞ্জ করে দিই, অর্থাৎ অন্য র্যাম লাগাই, এই যে র্যাম সলটটা চেঞ্জ করে দিলাম, এটা হচ্ছে অ্যাডাটার র্যাম। তো আমাদের অনেক ভালো একটি র্যাম হচ্ছে, এই র্যামটিও যদি আমি লাগাই, তারপরও মাদারবোর্ডটা দেখতে পারবেন, তারপরও কিন্তু বিপ দিবে। এই যে বিপ দিচ্ছে। আবার যখন আমি অন্য র্যাম লাগাবো, মানে অন্য সলটে লাগাবো, তারপরও কিন্তু র্যাম বিপ দিচ্ছে। এরকম আমি অনেক র্যাম প্রসেসর চেঞ্জ করলাম, তো কোথাও হচ্ছে যে র্যাম প্রসেসরের ইস্যু না, আসলে আমাদের মাদারবোর্ডটা থেকে ইস্যু। তো এই মাদারবোর্ডটা আমরা সার্ভিসিং করব। কোডিং দেখবেন যে চেঞ্জ হচ্ছে না, 1.5 কোডিং করতেছে। আসলে আমি এই মাদারবোর্ডটা সার্ভিস করব। তো যারা যেখান থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন এবং মাদারবোর্ডের প্রত্যেকটা ভোল্টেজ আমি এই যে মাল্টিমিটার থেকে চেক করব এবং চেক করে কোথাও না কোথাও ভোল্টেজের আপ ডাউন রয়েছে এবং তার কারণে র্যাম পাচ্ছে না এবং মাদারবোর্ড ডিসপ্লে আমাদের আউটপুট করতে পারছে না এবং কোডিংটা তার জন্য 1.5 কোডিং করতেছে এবং র্যামের বিপ বারবার দিচ্ছে। তো এই ধরনের সমস্যা হলে আপনারা কিভাবে সার্ভিস করবেন অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন এবং প্রতিনিয়ত ভিডিওগুলো দেখতে পারবেন। আর অবশ্যই সার্ভিসিং করতে গেলে আপনাদেরকে সেম একটি মাদারবোর্ড লাগবে এবং সেম মাদারবোর্ডের সেম আইসিগুলো আপনাদের প্রয়োজন এবং সেম রেজিস্টারগুলো প্রয়োজন। এইগুলো মাদারবোর্ডের আমরা রাখি হচ্ছে যে রেজিস্টারগুলোর কারণে বা অন্যান্য কারণের জন্য আমরা রাখি। তো মাদারবোর্ডটা কোথায় প্রবলেম সেটা আমি দেখব। তো যারা আপনারা ডেস্কটপ ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করবেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই ফোন করবেন এবং আমরা সকল প্রকার মাদারবোর্ড রিপেয়ার করে থাকি। আমি দেখলাম ডায়াগ্রাম দেখে আমরা হচ্ছে মাদারবোর্ডটার ফল্ট হচ্ছে যে আমরা এটা পেলাম। তো সমস্ত ভোল্টেজ মাপামাপির পর যে ফল্ট এটা পেলাম এবং আমি একটি আইসি নিয়ে নিছি। এখন এই আইসিটা চেঞ্জ করে এই আইসিটা লাগাই দেব। তো যারা আপনারা ডেস্কটপ ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই ফোন করবেন। আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই ফোন করবেন এবং আমরা এই ধরনের কাজগুলো করে থাকি। তো এই যে আমি মাদারবোর্ডটা এটা হচ্ছে যে এখন আমাকে সুন্দর করে আমি এখন এই আইসিটি লাগাবো। তো যারা যেখান থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা আমাদেরকে পাঠিয়ে দিতে পারেন। এখন আমাকে আইসিটি চেঞ্জ করতে হবে। তো মূলত চেক করার পর ফুলে যায়, এত ফুলে যায় কেন? তো যারা ডেস্কটপ ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই ফোন করবেন। আমরা এই যে আইসি লেভেলের কাজগুলো এবং সচরাচর যে কোনো আইসির কাজগুলো আমরা করে থাকি। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সার্ভিসের জন্য আপনারা আমাদের ল্যাবে পাঠিয়ে দিতে পারেন এবং আমরা আপনাদের কাজগুলো করে সুন্দরভাবে আপনাদের কাছে পৌঁছাই দেব। অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন। আমরা যে প্রত্যেকটা মাদারবোর্ডের আইসি লেভেলের কাজগুলো করি, তো আপনারা হয়তো ভিডিও দেখে আপনারা বুঝতে পারবেন। তো আসলে আইসিটি সলিড করতে হবে
একটু সোল্ডারিং করে সুন্দর করে আমরা দেখব যে আমাদের মাদারবোর্ডটা আসে কিনা, এবং পুরাতন আইসিটির পাশে রেখে দিছি। যাতে সোল্ডারিং করে নিলাম, যাতে পিনগুলো পিনের সাথে লেগে থাকে, প্রত্যেকটা পিন। আর স্ক্রিনে থাকা নাম্বারটি হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, চাইলে আপনারা হোয়াটসঅ্যাপে ফোন করতে পারেন। এবং সকল প্রকার আইসি লেভেলের কাজ যারা করবেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করবেন। আমরা আইসি লেভেলের কাজগুলো করে থাকি। তো যে কোনো ডেস্কটপ, যে কোনো ল্যাপটপ মাদারবোর্ডের কাজগুলো করে থাকি। তো এখন আমি এটা পরিষ্কার করে পাওয়ার দিয়ে দেব। তো অবশ্যই শেয়ার করে দিবেন, দেখব। এখন এই যে আইসিটি লাগানো শেষ, মানে চেঞ্জ করা শেষ, আইসিটি নষ্ট আইসিটি আমি এখানে রাখবো। তো এখন পাওয়ার দিয়ে দেব। তো আমরা আইসি লেভেলের কাজগুলো করে থাকি। তো চাইলে আপনারা ডেস্কটপ, ল্যাপটপ, মাদারবোর্ডের রিপেয়ারের কোর্স আমাদের কাছ থেকে করতে পারবেন। এছাড়া অনলাইনেও কোর্স করতে পারবেন। দেশের এই র্যামটি লাগাচ্ছি, যে কোনো একটা দেখব যে এখন আমার পাওয়ার আসে কি না। ডিবেগার কার্ডটা লাগাবো, ভিজে কেবল লাগাবো। তো এখন দেখব যে আমাদের মাদারবোর্ড পাওয়ার আসে কি না এবং আমাদের ডিসপ্লে আসে কি না। দেখা যাক, এখন পাওয়ার দেই যে আগের মতো কোনো ধরনের কোডিং করতেছে কি না। এই যে কোডিং কিন্তু করতেছে, এখন মাদারবোর্ড কিন্তু এখন কোডিং করতেছে। তো আর কিন্তু বিপার দিয়ে বিপ দিচ্ছে না। এই যে আমি কিন্তু অন করে ফেললাম, এই যে কোডিংটা চেঞ্জ হয়ে গেল, এই যে মাদারবোর্ড ডিসপ্লে দিয়ে দিছি। তো যারা এই ধরনের কাজগুলো করতে যাচ্ছেন, অবশ্যই ডেস্কটপ, ল্যাপটপ, মাদারবোর্ড সার্ভিসিং কাজগুলো করতে যাচ্ছেন, অবশ্যই আপনারা করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা এই মাদারবোর্ডগুলো রিপেয়ার করি এবং আপনারা মাদারবোর্ডগুলো সার্ভিস করে নিতে পারবেন। এবং যারা যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই দেখে ভিডিওগুলো শেয়ার করে দিতে পারবেন। এবং আমরা এই মাদারবোর্ডটা সকল প্রকার, শুধু এই না, সকল প্রকার মাদারবোর্ডগুলো আমরা কাজগুলো করে থাকি। তো এখন মাদারবোর্ডটি একদম সম্পূর্ণভাবে ওকে। এখন আমি যদি আবারও হচ্ছে পাওয়ার কেবল খুলে যদি এখন আমি আবারও পাওয়ার দিই, তো মাদারবোর্ড হচ্ছে কোডিং করতেছে। তো মাদারবোর্ড কোডিং করতেছে যেহেতু, যে মাদারবোর্ডটা ডিসপ্লেও দিয়ে দিবে। তো এই ধরনের কাজগুলো যারা করতে যাচ্ছেন অবশ্যই করতে পারবেন। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারেও হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। এই যে মাদারবোর্ডটা সম্পূর্ণ ওকে। তো যারা যেখান থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই ভিডিওগুলো দেখতে পারবেন। আর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা পাঠিয়ে দিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। মাদারবোর্ডটা আমরা সার্ভিসিং ওকে করলাম। ধন্যবাদ। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।